আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আর যেখান থেকে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আমার চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি আমার ফ্রিজ এবং ওভেনটা কিভাবে গন্ধমুক্ত ক্লিন করি, সেটাই আজকে। কোনো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতেছি না, এই দুইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি এই যে আমাদের গাছ থেকে লেবু নিতে গেছিলাম। লেবুটা আমার কাজে আসবে, এই কারণে লেবুটা নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন ওভেনটা কতটা পরিমাণে ময়লা, চর্বি এসব পড়ে আছে। আর বিশেষ করে ভিডিও করব জন্যই অনেক দিন থেকে পরিষ্কার করিনি। তারপর লেবু কেটে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন কেটে তারপর একটা ওভেন বাটিতে দিয়ে দিয়েছি, দিয়ে 2 মিনিটের জন্য আমি এটা বেক করব। এই তো 2 মিনিট হয়ে গিয়েছে, আর লেবু থেকে রস বেরিয়ে এসেছে। লেবুগুলো দেখতেই পাচ্ছেন নরম হয়ে গিয়েছে একবারে। লেবু থেকে এখন রসগুলো আমি বের করে নিচ্ছি। আর একটা পাতলা সুতি কাপড় নিয়েছি, গেঞ্জির কাপড়, এটা দিয়ে আজকে আমি করব। এখানে কোনো প্রকার ডিটারজেন্ট বা কোনো প্রকার কোনো কিছু ব্যবহার করা লাগবে না, শুধুমাত্র এই লেবুর পানিটা দিয়ে আমি এটা ক্লিন করে নেব। এতে করে ওভেনটা গন্ধ মুক্ত থাকবে আর অনেক দিন পর্যন্ত ভালোও থাকবে। আর এ তো আমি পরিষ্কার করে নিয়েছি, আর এই অবস্থাতে বেশ কিছুক্ষণ রেখে দিব, শুকিয়ে গেলে তারপরে আমি ঢাকনাটা লেগে দিব। আর এদিকে আমি সবজি করে নিচ্ছি আর রুটি বানাবো। রুটির ডোটাও মেখে রেখে দিয়েছি, আর আমার ভাতও হয়ে গিয়েছে। এই তো সব কিছু নিয়ে চলে এসেছি। এখন সকালে আমি কাজটা করতেছি নাস্তার আগে। আর এই তো এদিকে হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি, তরকারি আছে মুরগির মাংস, আর সঙ্গে করে নিয়েছি সবজি। দুপুরের রান্না তো একেবারেই করে নিয়েছি সকালবেলায়। আর এটা হচ্ছে একটু পর ফ্রিজ থেকে সব কিছু আমি বের করে নিয়েছি, আর ফ্রিজটা বন্ধ করে দিয়েছিলাম। মেন যে সুইচটা আছে ওইটা বন্ধ করে রেখে দিয়েছি। আর এই তো সব কিছু বের করে নিয়েছি। অনেকটা সময় গেলে কিন্তু এমনিতেই ফ্রিজ থেকে বরফগুলো খুলে যাবে। ফ্রিজের যে একটা সংকেত দিয়েছিল সেটাতে আমি এখন চামচের মতো সেটা দিয়ে আমি এখন খুলে নিচ্ছি বরফগুলান। একটু চাপ দিলেই কিন্তু খুলে পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর কতটা পরিমাণ বরফ জমেছে। খুবই সহজে কিন্তু উঠে যাচ্ছে। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো একটু ভালো লেগে যায় বা উপকারে আসে, তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো সবগুলো বরফ আমি উঠিয়ে নিয়েছি, আর এখানেও কিছুটা আছে, আর এখানেও। এখন এগুলো সব বের করে নিয়ে তারপরে আমি পরিষ্কার করব। তার জন্য এখানে ডিটারজেন্ট একটু দিচ্ছি আর লেবুর রস, এই দুইটা দিয়েই কিন্তু আমি আজকে পরিষ্কার করব। আর পানিটা অবশ্যই হালকা গরম থাকতে হবে। ফ্রিজ অবশ্যই পরিষ্কার করতে হলে হালকা গরম পানি দিয়েই করতে হবে, এতে করে কিন্তু ফ্রিজের কোনো ক্ষতি হবে না। ঠান্ডা পানি এখানে ব্যবহার করা যাবে না।
যেটা আমি ফ্রিজের সঙ্গে যে বইটা দিয়েছিল সেখান থেকে আমি পড়ে তারপরে জেনেছি যে ফ্রিজে কখনো ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করা যাবে না। এখানে হালকা একটু গরম পানি দিয়ে এবং ডিটারজেন্ট আর সঙ্গে একটু ভিনেগার দিতে পারেন। এখানে আবার লেবুর রসও দেওয়া যায়। যেহেতু আমার কাছে ছিল লেবু, এই কারণে লেবুর রসই দিলাম। এতে করে ফ্রিজটা অনেক দিন পর্যন্ত গন্ধ মুক্ত থাকবে আর অনেক দিন ভালো থাকবে, কোনো কিছু রাখলে গন্ধ আর হবে না। আর সাইডে যে রবারের অংশটা আছে এখানে আমি একটু ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি, এতে করে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, তাছাড়া কিন্তু পরিষ্কার হবে না। আর ওভেনের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ডিটারজেন্ট ব্যবহার করাই যাবে না, ওখানে শুধু ওই লেবুর পানিটা দিয়েই পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। এতে করে কিন্তু ওভেনের গন্ধটা চলে যাবে। এ তো পরিষ্কার করে নিয়েছি, এখন আমি সব কিছু একসঙ্গে রেখে দিচ্ছি গুছিয়ে। এ তো সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে শুধু আমি ডিপটাই ক্লিন করেছি, আর নর্মালটা আগেই করেছিলাম, এই কারণে। তা সব কাজ শেষ করে সন্ধ্যাবেলা আমরা গিয়েছিলাম বাজারে, টুকটাক একটু কেনাকাটা ছিল তার জন্য। তারপর চলে এসেছি এই তো কাপড়ের দোকানে। এখান থেকে আমার ছেলের জন্য কিছু কেনাকাটা করব। ওর গত বছরের যে জামাগুলো ছিল সবগুলো একবারে ছোট হয়ে গেছে আর প্রচুর পরিমাণে লম্বা হচ্ছে, এই কারণে গত বছরের জামাগুলো একবারে ছোট হয়ে গেছে। আর শীত তো চলে এসেছে, এই কারণে এখান থেকে নিচ্ছি। আর এখানে শুধু ছেলেদেরই পাওয়া যায়, যে কোনো প্রকারের জামা কাপড়, প্যান্ট শার্ট শুধু ছেলেদেরই। তো ওর মাপে হচ্ছিল না, যেগুলো হচ্ছিল মাজা হচ্ছিল না, ঢিলা হচ্ছিল এরকম। তো অনেকটা সময় পার করে ওখান থেকে নিয়ে চলে এসেছি। আর এই তো এখন মাজাগুলো ওর হচ্ছিল না, এই জন্য ফিটিংসের জন্য আমরা একটা টেলার্সে চলে এসেছি। আর দোতলার মধ্যে, এখান থেকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, দেখেন কত পরিমাণে লোকজন সন্ধ্যার পরেও। এই তো ফিটিংসের জন্য এখানে হচ্ছে মাপ নিচ্ছে, আর হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাব। তো অনেক ঘোরাঘুরির পর ক্ষুধা লেগেছে, ভাবলাম একটু খাওয়া দাওয়া করি, এই জন্য এই তো চলে এসেছি খাওয়ার জন্য। আমরা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। এতটা সময় আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।